আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা র্যাকটিস। আপনারা দেখতেই পাচ্ছেন একটু এক্সেপশনাল এবং অনেক বেশি চমৎকার স্মার্ট একটি গাড়ি দেখাচ্ছিলাম, টয়োটা র্যাকটিস। আর এই গাড়িটি 2011 মডেল আর 2016-তে রেজিস্ট্রেশন করা। এই গাড়িতে অনেক ভালো কিছু ফিটিংস রয়েছে, সেই ফিটিংসগুলো আপনাদেরকে দেখাবো। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে থাকবেন। দেখছিলেন টয়োটা র্যাকটিস 2011 মডেল আর 2016-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ডান দিকের ফ্রন্টের ফুল ক্রসিং ভিউটা দেখাতে চাই। এটি সিঙ্গেল একটি ভিডিও দিচ্ছি, এজন্য অনেক সুন্দর কন্ডিশন এবং অনেক স্মার্ট একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটি কিন্তু 1500 সিসির VVTI ইঞ্জিন, অরিজিনাল জাপানিজ একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটির যে লাইটটি রয়েছে অনেক বেশি চমৎকার এবং অনেক স্টাইলিশ একটি লাইটের ব্যবহার রয়েছে। এবং সামনের যে বাম্পারটি রয়েছে এটিও কিন্তু অনেক আধুনিক, কোয়ালিটিফুল এবং অনেক পছন্দনীয়। সামনের এই গ্রিলটি, বাম্পারটি অনেকটা টয়োটা ভিটস গাড়ির মতো দেখতে। নিউ শেপের 2012-13 যে ভিটসগুলো রয়েছে অনেকটা ভিটসের মতো সামনের ফ্রন্ট ভিউ, কিন্তু এটি একটু উঁচু, স্টাইলিস্ট এবং অনেকটা জিপ ক্যাটাগরির একটি গাড়ি। এটি হচ্ছে 1500 সিসির একটি প্রাইভেট কার, 5 সিটের একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। রয়েছে 60 লিটারের একটি সিএনজি সিলিন্ডার। আমি একটু গাড়িটির পিছনের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখছিলেন গাড়িটির পিছনের ভিউ। পিছন থেকে গাড়িটি আরও বেশি চমৎকার লাগে এবং অনেক স্টাইলিস্ট। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা স্লিম স্পয়লারের মতো, অনেক সুন্দর। পিছনে যে গ্লাসটি রয়েছে এবং সাইডের যে গ্লাসগুলি রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ টিন্টেড, মানে অরিজিনাল ব্ল্যাক কালারের প্রাইভেসি গ্লাস। আপনি ভিতর থেকে বাইরে দেখবেন কিন্তু বাইরে থেকে ভিতরে দেখা যাবে না, এত সুন্দর কোয়ালিটির একটি গাড়ি দেখাচ্ছিলাম। আর এই গাড়িটিতে রয়েছে পিছনে একটি ওয়েফার সিস্টেম এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটি চমৎকার একটি ব্রেক লাইটের অপশন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর লাইট, এখানেও কিন্তু একটি ব্রেক লাইটের অপশন রয়েছে। আর এটি কিন্তু 2016-তে রেজিস্ট্রেশন করা, 16 শেষের দিকে রেজিস্ট্রেশন করা, যার কারণে আমরা 26 সিরিয়াল পেয়ে যাচ্ছি। পিছনের ব্যাকলাইটটা আমি আপনাদেরকে দেখতে বলবো, কারণ হচ্ছে ব্যাকলাইটটা কিন্তু এখান থেকে সুন্দরভাবে এদিকে চলে গেছে। রেড অ্যান্ড হোয়াইটের মিশ্রণ একটি চমৎকার লাইট আমরা এই গাড়িটির সঙ্গে ইনস্টল করা দেখতে পাচ্ছি। আর গাড়িটির শেপটি কিন্তু অনেক আধুনিক এবং অনেক স্মার্ট একটি শেপ। যারা একটু উঁচু গাড়ি পছন্দ করেন, প্রাইভেট কার, জিপের সুবিধা নিতে চান, তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন আমাদের সুপার কার বিডিতে। আর এই গাড়িটির যে টায়ারগুলো রয়েছে, একটু টায়ারের ভিউটা যদি একটু আপনাদেরকে দেখাই। দেখছিলেন গাড়িটির টায়ার কন্ডিশন, অনেক ভালো কোয়ালিটির টায়ার এবং চমৎকার অ্যালুমিনিয়ামের ব্যবহার হয়েছে এই গাড়িটির সঙ্গে। আমি একটু সামনের টায়ারটিও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখছিলেন চমৎকার টায়ারের ব্যবহার। আমি একটু গাড়িটির দূর থেকে সাইডের ফুল ভিউটা যতটুকু সম্ভব ট্রাই করি দেখানোর জন্য। দেখছিলেন টয়োটা র্যাকটিস গাড়ির 2011 মডেলের গাড়ি। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দরজার প্যাড অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল এবং অনেক ফ্রেশ রয়েছে। ভিতরের ইন্টেরিয়রটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন ভিতরের ভিউ। এখানে কিন্তু এয়ারব্যাগের অপশন রয়েছে, স্টিয়ারিংয়ের সঙ্গে এয়ারব্যাগ পেয়ে যাবো। এখানে একটি ড্রয়ার রয়েছে, এখানে আপনি কাগজপত্র রাখতে পারবেন প্রয়োজনীয়। এসির প্যানেলগুলো সুন্দর রয়েছে, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা, নেভিগেশনের অপশন। আর যে ড্রাইভিং করবেন ওনার জন্য সুবিধা হচ্ছে এখানে গিয়ার লিভারটি থাকার কারণে অনেক স্মার্টলি ড্রাইভ করা যায় এবং অনেক আরামে ড্রাইভ করা যায় এখানে এই গিয়ার বক্সটি থাকার কারণে। এবং আর স্টিয়ারিংয়ের সঙ্গে রয়েছে সাউন্ড সিস্টেম, কন্ট্রোলিং সুইচ এবং RPM মিটার সহ ডিজিটাল মিটারের ব্যবহার রয়েছে গাড়িটির সঙ্গে। রয়েছে ড্রাইভিং সিটে হ্যান্ড রেস্টের ব্যবহার। এটি কিন্তু অনেক কমফোর্টেবল জার্নির জন্য হ্যান্ড রেস্টটি খুবই জরুরি। এখানে আমরা দেখতে পাচ্ছি ভিতরের ফুল ভিউ। আমি একটু গাড়িটির বাইরে থেকে আরও একবার দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট লুকস। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি চমৎকার এখানে লাইটিংয়ের অপশন। এটি এই কারণে কিন্তু গাড়ির শেপটি আরও বেশি চমৎকার লাগছে। এটি ইন্ডিকেটর লাইট লুকিং গ্লাসের সঙ্গে রয়েছে এবং প্রত্যেকটি গাড়ির দরজার সঙ্গে রয়েছে নিকেল ভিটের ব্যবহার। আর আমি ইঞ্জিনের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। এটি কিন্তু 1500 সিসির VVTI ইঞ্জিনের ব্যবহার হয়েছে এই গাড়িটিতে। সেই ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। দেখছিলেন
VVTI ইঞ্জিন 1500 সিসি, এবং এই ইঞ্জিনের সঙ্গে আমরা একটি সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছি, যার কারণে আমরা সিএনজি এবং অকটেন দুটি অপশনই আমরা পেয়ে যাচ্ছি গাড়িটির সঙ্গে। ভিতরে সেই ক্রসগুলো দেখাচ্ছি আপনাদের, একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। মার্সেলটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন মার্সেলের ভিউ, সিএনজির কিট, সব কিছুই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছিলাম। আমি একটু দূর থেকে গাড়িটির ফুল ভিউটা আরও একবার একটু আপনাদেরকে দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করব। দেখছিলেন টয়োটা র্যাকটিস 2011 মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালের শেষের দিকে। আর একটি বেটার সুবিধা পেয়ে যাবেন, যিনি এই গাড়িটি নেবেন তিনি কিন্তু ফুল আপ টু ডেট সহ একটি কাগজ পেয়ে যাবেন। পেপারসটি আমরা 1 বছরের জন্য আপ টু ডেট করে আপনাদেরকে ডেলিভারি দিব, এই ব্যাপারটিও বলে রাখছি। র্যাকটিস 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 60 লিটারের সিএনজি সহ, এত চমৎকার কালার, রেড ওয়াইন কালার, সবারই পছন্দনীয় কালার। এই কালারের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 11,70,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 11,70,000, তবে যে প্রাইসটি বলছি এটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। আলোচনা করে যথেষ্ট রিজনেবল প্রাইসেই এই টয়োটা র্যাকটিস গাড়িটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই চলে আসতে হবে আমাদের সুপার কার বিডি 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। আর আমাদের সুপার কার বিডি ঢাকাতে একটি অবস্থিত, আর এটি হচ্ছে নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সাথেই আমাদের শোরুমটি অবস্থিত। তো এখানে অবশ্যই আপনারা চলে আসবেন, আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।